হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব যেটা আমি অ্যামাজন থেকে নিয়ে এসেছি। আর সেটা কি, সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। আচ্ছা চলো আগে তোমাদেরকে ওটা দেখিয়ে নিই। ফ্রিজটা এসেছে আজকে সকালে। আর যখন সকালে এসেছিলো তখন আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ যে ডেলিভারি বয়গুলো দিতে এসেছিলো তারা প্রচণ্ড তাড়াহুড়ো করছিলো, মানে তাদের আরও অনেকগুলো ডেলিভারি দেওয়ার ছিল, সেই জন্য আর তারা বেশিক্ষণ সময় নিচ্ছে, মানে খুব তাড়াহুড়োর মধ্যে ছিল। আর সেই জন্য আমি আর তোমাদেরকে তখন দেখাতে পারিনি, সেই জন্য একদম সন্ধ্যেবেলা এটাকে দেখাচ্ছি তোমাদেরকে। আর 220 লিটারের স্যামসাংয়ের 220 লিটারের রেফ্রিজারেটর। আর এটা আমরা অ্যামাজন থেকে নিয়ে 3 দিন আগে আমি এটা অর্ডার করেছিলাম। আর আজকে সকাল 9:30 মধ্যে এটা দিয়ে ওরা চলে গেছে। তো চলো তোমাদেরকে এটা দেখাই ভালো করে এর মধ্যে কী কী আছে। হ্যাঁ, এর মধ্যে একটা ইন্টারেস্টিং জিনিস আছে যেটা আমি তোমাদেরকে দেখাতে চাই অবশ্যই। আর যেটার জন্য আমি এই ফ্রিজটা নিয়েছি, আর এই ফ্রিজটা পছন্দ করার একটাই কারণ ছিল, কারণ এর মধ্যে একটা ইন্টারেস্টিং জিনিস আছে। আর সেই ইন্টারেস্টিং জিনিসটা চলো তোমাদেরকে আগে দেখাই। এটা স্যামসাংয়ের রেফ্রিজারেটর, এটা হচ্ছে 4 স্টার। আর এখানে 220 লিটারের রেফ্রিজারেটর। এটা সকাল এসেছে, তাই আমি কিছু জিনিসও এর মধ্যে ভরে রয়েছি। মোটামুটি যা কিছু জিনিস আমি এর মধ্যে ভরতে পেরেছি। আর এর মধ্যে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, দেখো এই কার্ড মেস্ট্রো। তো এখানে হচ্ছে যে অটোমেটিক্যালি দই বসে যাবে। এর মধ্যে একটা বক্স দেওয়া আছে, এই বক্সটার ভিতরে 1 লিটার পর্যন্ত দুধ তুমি দই বানাতে পারবে। তো এই বক্সটার মধ্যে দুধটাকে রেডি করে দিয়ে দিলেই এতে দইটা হয়ে যাবে। সাড়ে 7 ঘন্টার মধ্যে এটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তোমাকে এটা সিগন্যালও দেবে, আর সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দইটা সেটে বসিয়ে দেবার পর এখানে দেখো একটা অপশান দেওয়া আছে, কার্ড মিস্ট্রির একটা অপশান দেওয়া আছে। এখানে তুমি প্রেস করলে কীরকম দই তুমি চাও, সফট না থিক, আর সেটা তোমায় সেট করে দিতে হবে। দিলে অটোমেটিক এটা বসে যাবে। আর যখন হয়ে যাবে এটা তোমার ব্লিঙ্ক করবে যে তোমার দইটা পুরো রেডি। আর এই মাঝের অপশানটা হচ্ছে তোমার ফ্রিজটাকে ম্যানুয়ালি অফ করার জন্য। আর এখানে দেখো থার্ড অপশান যেটা আছে, এটা সিজন অনুযায়ী তুমি এটা ফ্রিজটাকে সেট করতে পারো। উইন্টার, মনসুন অ্যান্ড সামার, এই 3টে সিজন অনুযায়ী তুমি ফ্রিজটাকে সেট করে রাখতে পারবে। আর যদি তুমি তাড়াতাড়ি আইসক্রিম বা বরফ জমাতে চাও, তাহলে এই অপশানটাকে 3 সেকেন্ড প্রেস করে রাখলেই হবে। এটাতে তোমার তাড়াতাড়ি আইসক্রিম বা বরফ খুব তাড়াতাড়ি জমে যাবে। এইটা আমার এই কারণে পছন্দ, দইটা অটোমেটিক্যালি বসে যাবে। দইটা বসানোর জন্য আলাদা ঝামেলা পোহাতে হবে না। মেনলি দই ফ্রিজে বসে না, ওটা গরমে বসে তারপরে ফ্রিজে সেট করতে হয়। কিন্তু এখানে যে অপশানটা দিয়েছে ওটা ফ্রিজেতেই বসে যাবে, আর 3 দিন পর্যন্ত ওদের দইটা ভালো থাকবে। তো আমি আজকেই দইটা ট্রাই করব, আর কীরকম হয় সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ারও করবো, তোমাদেরকে দেখাতে নিয়েছি। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর এই কালারটা নিয়েছি এই কারণে, এই কালারটা খুব সুন্দর একটা কালার। তো ব্ল্যাক আর ব্লু কম্বিনেশনে খুব সুন্দর এটা কালারটা। তো সেই জন্য এই কালারটা আমার খুব পছন্দ হয়েছিল, দেন এই কালারটা ওই জন্য নিলাম। তোমাদের কেমন লাগলো তোমরা ওটা কমেন্ট করে জানাবে।